আপনি কি ২০-২৫ বছর আগে থেকে কাশছেন? যদি আপনি ২০-২৫ বছর আগে থেকে কেশেই যান আর অনেক ডাক্তারের কাছে যেয়ে অথবা অনেক কবিরাজের কাছে যেয়ে যদি আপনি এই কাশি থেকে মুক্তি না পান, তাহলে বন্ধুরা ভিডিওটি মূলত আপনার জন্যই। আপনি যদি ভিডিওটা প্রথম থেকে টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন, তাহলে আপনাদের ২০-২৫ বছর আগের পুরাতন কাশি এবং কাশি দিলেই অনেকখানি কফ বের হয়, আর এই কফগুলো বের হয় আপনার হচ্ছে কালো কালো। তো কী জন্য এই কাশিগুলো হয় এবং কিভাবে এই কাশি থেকে দ্রুত নিস্তার পাওয়া যায়, এটা আপনারা শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি উপাদান রয়েছে। প্রথমত যে উপাদানটা রয়েছে এটা হচ্ছে মিশ্রি। মিশ্রি আপনারা অনেকেই চিনেন, ছোটোবেলায় খেয়েছেন, আবার অনেকেই ভুলে গিয়েছেন। আপনারা যে কোনো মুদির দোকানে গেলেই মিশ্রি বললে দিয়ে দিবে। দ্বিতীয়ত যে উপাদানটা রয়েছে সেটা হচ্ছে দারুচিনি। দারুচিনি এমন একটা জিনিস যেটা খুবই কার্যকরী আপনাদের এই কফ দূরে রাখতে এবং আপনাদের কাশি একেবারে পুরোপুরি নির্মূল করতে। ঠিক এই দারুচিনির মতোই এই এলাচটাও খুবই জরুরি আপনাদের কাশি দূর করার জন্য এবং আপনার কফ, বিশেষ করে কালো কফকে একেবারে দূর করার জন্য। এছাড়া বন্ধুরা, একেবারে লাস্টে যেটা রয়েছে সেটা হচ্ছে লবঙ্গ। এটা আপনারা যদি ভালো করে খেতে পারেন এই মিশ্রির সঙ্গে যেভাবে দেখানো হবে অভাবে, তাহলে বন্ধুরা আপনাদের এই কাশিটা একেবারে এই ভিতর থেকে, রক্তের শিরা থেকে একেবারে শেষ হয়ে যাবে, নির্মূল হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথমত বলে রাখি আপনাদের এই কাশি কী কী কারণে হয়। আপনারা যারা প্রচুর পরিমাণে যারা প্রচুর পরিমাণে ধূমপান করেন, এছাড়া যাদের বেশি পরিমাণে ঠান্ডা লাগে এবং ঠান্ডা লাগার পর কফগুলো একেবারে বুকে বসে যায়, তাদের মূলত এই কাশিগুলো হয়। আর এই কাশিগুলো কোনো ওষুধের সাহায্যে নির্মূল করা সম্ভব না, যার কারণে ২০-২৫ বছর ধরেই কাশতেই থাকেন। তো আপনারা যেটা করবেন, প্রথমত আপনারা এই মিশ্রিগুলোকে ভালো করে ভেঙে নেবেন। ভেঙে নেওয়ার পরে আপনারা এই মিশ্রিগুলোকে একটু গুঁড়া করবেন। গুঁড়া করার পরে, আর যদি গুঁড়া না করতে পারেন তাহলে পানির সাহায্যে একটু নেড়ে মিশ্রিগুলোকে একেবারে লিকুইড করে ফেলবেন। তারপরে আপনারা এই যে দারুচিনি দেখছেন, এই দারুচিনি আপনারা দেখা যাচ্ছে ১ কোর মতো, এরকম সাইজের ১ কোর মতো আপনারা একটু পাউডার করবেন। এই যে এলাচ আছে দেখছেন, এই এলাচের দানাগুলো আপনারা বের করবেন। লবঙ্গটাও আপনারা ২টা লবঙ্গ ভালো করে বেটে পাউডার করবেন। এরপরে আপনারা এই লিকুইডের সাথে ভালো করে গুলাবেন। গুলানোর পরে আপনারা এটা জাল দিবেন। তো বন্ধুরা, যখন জাল দিবেন, জাল দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন যে একটা শিরা তৈরি হয়ে গেছে এবং ভালো একটা খুশবু, ঘ্রাণ বের হচ্ছে। আপনারা যদি চুলায় জাল দেন তাহলে দেখবেন যে ১৫ থেকে ২০ মিনিট জাল দেওয়ার সাথে একটা শিরা তৈরি হয়ে গেছে। তখন যদি আপনারা সেটা নামিয়ে ঠান্ডা করেন, দেখবেন মিশ্রির মধ্যে শক্ত হয়ে গেছে এবং মানে লিকুইডটা তৈরি হয়ে গেছে। আর ঠান্ডা না হলে আপনারা ফ্রিজে রেখেও এরকম শক্ত করতে পারেন। সেই উপাদানটা যদি আপনারা খেতে পারেন, তাহলেই দেখবেন বন্ধুরা আপনাদের এই সমস্যা অতি দ্রুত দূর হয়ে যাবে। আপনাদের গলা দিয়ে যে কফ বের হয়, বিশেষ করে কালো কফ, এই কফগুলো আর বের হবে না। এছাড়া আপনাদের দেখবেন যে একেবারে ভেতর থেকে এই কাশিগুলো সেরে যাবে। আর হাঁচি কাশি এমন একটা সমস্যা, যারা প্রতিনিয়ত হাঁচি কাশি দেন, দেখেন যে তাদের সমস্ত শরীর সহই একেবারে ব্যথা হয়ে থাকে। তো বন্ধুরা, এইভাবে নিয়মিত যদি আপনারা ব্যবহার করতে পারেন, দেখবেন যে আপনাদের এই সকল সমস্যা আর থাকবে না। তো বন্ধুরা, আশা করি আমার কথাগুলো সকলেই বুঝতে পেরেছেন। বুঝতে কোনো সমস্যা হয়ে থাকলে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য শেয়ার করবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।